আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে তাদের জন্য যারা ইংরেজি শব্দগুলোকে সুন্দর এবং সাবলীলভাবে উচ্চারণ করতে চান। আমরা যখন ইংরেজি শব্দ উচ্চারণ করি, ইংরেজি শব্দের শেষে অনেকগুলো সাফিক্সেস থাকে। আর সাফিক্সেস হচ্ছে কিছু শব্দের অংশ যেগুলো শব্দের শেষে বসে থাকে এবং এগুলোর সাউন্ডের কারণে পুরো শব্দের সাউন্ডটা কিন্তু খুবই চেঞ্জ হয়ে যায়। তাই আজকে এই ভিডিওতে আমি 10টা এরকম সাউন্ড বা এরকম সাফিক্সেস নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেগুলো আপনাকে সাহায্য করবে আপনার সাউন্ড কোয়ালিটিগুলোকে ইমপ্রুভ করার জন্য। সাউন্ড নাম্বার 1, TION এবং SION। TION এবং SION যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেই সাউন্ডটা হয় TION এর উচ্চারণ হবে শন এবং SION এর উচ্চারণ হবে শন। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি টিউশন, মোশন। এবং SION এর যদি উদাহরণ হিসেবে আমরা দেখি তাহলে সেটার উদাহরণটা হবে প্যাশন, কনফিউশন। তাহলে এই যে শব্দগুলো দেখছি এই শব্দগুলোর সবগুলোর শেষে কিন্তু TION কিংবা SION ছিল। সাউন্ড নাম্বার 2, আমাদের সাউন্ড নাম্বার দ্বিতীয়তে যেটা রয়েছে সেটা হচ্ছে TURE, যেটার উচ্চারণটা হবে চার। যেমন আমরা ইতিপূর্বে শিখে আসছি হয়তো, যেমন FUTURE যার উচ্চারণ হচ্ছে ফিউচার। এছাড়া রয়েছে নেচার, কালচার, জেস্টার, এই জাতীয় যে শব্দগুলো রয়েছে সেগুলো আমরা এইভাবে উচ্চারণ করতে পারি। সাউন্ড নাম্বার 3, সাউন্ড নাম্বার 3 হচ্ছে TIAL। TIAL এর উচ্চারণ হবে শাল। অনেকে কিন্তু টিআল বলবে কিন্তু এটার উচ্চারণটা ভুল। TIAL এবং CIAL দুইটার সাউন্ডে কিন্তু সেম উচ্চারণ, অর্থাৎ শাল হবে উচ্চারণটা। যেমন আমরা উচ্চারণ করতে পারি যেমন পার্শাল, আমরা কিন্তু অনেকে পার্শিয়ালও বলে বা পার্টিয়ালও বলে, কিন্তু এটার উচ্চারণ হবে পার্শাল। এছাড়া রয়েছে মার্শাল, এটা হচ্ছে TIAL এর উচ্চারণ। কিংবা CIAL এর উচ্চারণটা যদি আমরা দেখি এই উচ্চারণগুলো হচ্ছে স্পেশাল। যেমন আমরা বলি অনেকে স্পেশাল বলে এটার উচ্চারণটা, তো এই উচ্চারণটা সম্পূর্ণ ভুল। যদি আপনি সুন্দরভাবে উচ্চারণ করতে চান তাহলে এটার উচ্চারণটা হবে স্পেশাল। এছাড়া রয়েছে আরও কতগুলো শব্দ, যেমন আমি আমার থাম্বনেইলে ইউজ করেছি ক্রুশাল। নাম্বার 4 যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে TUAL। TUAL এর সাউন্ডটা হচ্ছে চুয়াল, কিন্তু আমরা অনেকে টুয়াল বলে। সো টুয়াল উচ্চারণটা না করে এখন থেকে চুয়াল পড়বেন। যেমন ফেসবুকে আমরা অনেক সময় দেখে থাকি মিউচুয়াল ফ্রেন্ড, অর্থাৎ মিউচুয়াল। এছাড়া রয়েছে রিচুয়াল, অর্থাৎ TUAL। যেখানেই থাকুক না কেন এটার উচ্চারণ হবে চুয়াল। এরপর যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে TIENT। এর উচ্চারণটা কি হবে? টিয়েন্ট নাকি অন্য কোনো কিছু? TIENT, এইটার উচ্চারণটা হবে CIENT এর মতো, তার উচ্চারণ হবে সেন্ট। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি পেশেন্ট, সাফিসিয়েন্ট। পেশেন্টের মধ্যে রয়েছে TIENT আর সাফিসিয়েন্টের মধ্যে রয়েছে CIENT, দুইটার উচ্চারণ হবে সেন্ট। এবার রয়েছে আমাদের পরিচিত একটা শব্দ যেটা হচ্ছে এডুকেশন। আমরা অনেকেই বলি এডুকেশন, আসলে শব্দটার উচ্চারণটা সম্পূর্ণ ভুল। DU সাধারণত যদি কোনো শব্দের মাঝখানে থাকে তাহলে এর উচ্চারণটা হবে জু, এবং DUAL এর উচ্চারণ হবে জুয়াল। তাহলে আমরা দুইটা উদাহরণের মাধ্যমে এই দুইটা শব্দের বা এই দুইটা সাউন্ডটাকে দেখতে পারি। যেমন এডুকেশন, নট এডুকেশন, এডুকেশন। এবং জুয়ালের জন্য আমরা বলতে পারি গ্রাজুয়াল অথবা গ্রাজুয়েশন। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে CIOUS, যেটাকে অনেকে সিয়াস বলে, অনেকে অন্য ধরনের সাউন্ড তৈরি করে, বাট এইটার সাউন্ডটা হবে চাষ। উচ্চারণটা হবে কি? চাষ। যেমন কন চাষ। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা হবে TUNE। TUNE যদি একদম একটা শব্দ হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেটার উচ্চারণ হবে টিউন, আর যদি একটা শব্দের অংশ হিসেবে ব্যবহৃত হয় অর্থাৎ শব্দের শেষে ব্যবহৃত হয় তাহলে এর সাউন্ড হবে চুন। যেমন আমরা বলতে পারি ফরচুন। পরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে SURE। যদি SURE নিজে শব্দ হিসেবে ব্যবহৃত হয় তাহলে এর উচ্চারণ হবে শিওর, কিন্তু এটা যদি শব্দের শেষে একটা শব্দের সাফিক্স হিসেবে ব্যবহৃত হয় তাহলে এর সাউন্ড হবে জার। যেমন প্লেজার, মেজার। আমাদের সর্বশেষ যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা হচ্ছে TU। TU এর সাউন্ডের উচ্চারণ হচ্ছে চু। যেমন আমরা বলি কনগ্রাচুলেশন। এতক্ষণ ধরে যে শব্দগুলো নিয়ে আলোচনা করলাম এই শব্দগুলো আপনাকে সাহায্য করবে ইংরেজি শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করার জন্য। তাই আগের যে ভুল উচ্চারণগুলো ছিল সেই ভুল উচ্চারণগুলোকে বাদ দিয়ে এখন থেকে এই নতুন উচ্চারণগুলো শিখেন, এবং এই নতুন উচ্চারণগুলো শেখার পরে এগুলোকে অ্যাপ্লাই করার মাধ্যমে যে কোনো শব্দের উচ্চারণকে সঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব মাই চ্যানেল and hit the like button and comment your opinion on the comment box below. Thank you.